আমরা এই মেশিনটা নতুন মেশিন নিয়ে এলাম। হ্যাঁ, এটা আমার ভাইপো, আমার দাদা কর্তা ছিল, খুব তার শখ ছিল। এটা আমাদের নিজস্ব দাদা কাঠের কাজ করতো, নিজস্ব একটা কাঠের খোলা হয় বা দোকান হয়, তো সেই জন্য আমরা এইটা নিয়েছে ভাইপো প্রশান্ত, ওর ইচ্ছা যে এই মেশিনটা এই বাড়িতে প্রথম কাজ হবে, কাজ হওয়ার পরে ও একটা দোকান সেট আপ করে দোকানে এই মেশিনটা চালাবে। আর যদি বাড়িতে বাড়িতেও কাজ পায় সেটা বাড়িতে বাড়িতে গিয়ে কাজ করবে, প্লাস হচ্ছে এই মেশিনটা যদি বড় কাজ থাকে সঙ্গে বাড়িতে গিয়ে নিয়ে চালু করে কাজটা যাতে খুব সুন্দর করে হয় সেই ব্যবস্থা করার জন্যেই মেশিনটা আনা হয়েছে। ঠাকুরের ইচ্ছা, এবার সবার আশীর্বাদ, দেখা যাক ঠাকুর কি করে, সেইভাবে চলবে। কাঠ নিয়ে এসে একটা কাঠ দিয়ে উদ্বোধন তো করবি, পুজোটা দিয়ে তারপর একটু কাঠটা কাটবি তো, নাহলে কি হলো উদ্বোধন? ফিতে নাও নি তো, তাই কাটবো কি? ওরা তো কিছুই রেডি করেনি, আমাদের জন্য সব ওয়েট করে বসে রয়েছে। নাও বলছে অনেক সাজিয়েছ, আশা হতে হয় না। এটার উপর একটু ফুল দিয়ে দাও, ফুল দিয়ে দাও একটা। ওটা পড়বে, শুধু শুধু ওটা দিস না, ওটা দিস না, কলার উপর বা এসের উপরে লাগিয়ে দে। মিষ্টিতে পড়বে না, হয়তো ফুদে ফুদে নেমে যা। ফুল আছে? আছে, দেখো ফুল আছে। তুই তো মেইন লোক, তুই আগে দে। যাও কাকিমা, তোমরা আগে দাও, কাকা দাও, কাকা দাও, তুই আগে দে, কাকা দাও, না দিতে মন দিয়ে কাজ করবি। এটা কত বেশি দাম আছে? যখন তোরা এই কাজ না করবি তখন ছোটবেলা দাও দাও, এটা কাটনি আয়। কাট দিয়ে মোটা বুঝলি, জানিস তো মোটা কাঠ বড় কাঠ ঢুকবে না তো, জায়গা কমা যাবে, চলে যায় মোটা কাঠ বড় বড়। সুইচটা অন করতে হবে। সঞ্জু চলো দাও, সঞ্জু এই ময়লা ভালো কাকা ঘুরে যাও, ওই দিকে ঘুরে যাও, সুইচটা অন করো। ডান নিচে দেখ না। জয় হরিচাঁদ,
থেকেছিস, এবার বাড়িতে বসে কাজ করে বাড়ি যাতে থাকতে পারিস। তোর কাকুও এখানে বাড়ি করলো যাতে সবাই ভাইপো দাদা যারা আছে এখনো পর্যন্ত তাদের নিয়ে টিয়ে ভালোভাবে থাকতে পারে। একটু কম বাড়তে হবে। এটা একটু উঠে দিলে এই মানে